नमस्कार बंधुरा कैरियर डट कम यूट्यूब चैनल पक्ष देखे तुम्हारा अनेक अभिनंदन जाना बंधुरा चाकरी और शिक्षा संक्रांत विभिन्न आपडेटगुली यूट्यूब चैने प्रतिदिन प्रोवाइड कर आज के भिडियोर माध्यम नतून एक आपडेट नहीं तुम्हारे सामने चले एसेछि। माध्यमिक एवं उच्च माध्यमिक पासे किन्तु राज्य सरकार पक्ष के हजार हजार टाकार स्कॉलरशिपे आवेदन शुरू होच्छे। तुम्हारा कीभावे एप्लीकेशन करबे, कारा कौन भावे माने कौन कौन डॉक्यूमेंट लागबे, एप्लीकेशन करार जन्य कीभावे एप्लीकेशन करते हबे, कौन स्कॉलरशिपे एप्लीकेशन करते पारबे सम्पूर्ण तथ्य पाबे आज के भिडियोटर माध्यमे। ताई भिडियोटी एकदम स्किप ना करे प्रथम थेके शेष पर्यन्त देखते थाको एबं एई धरनेर विभिन्न आपडेटगुली प्रतिदिन आमादेर यूट्यूब चैनले पावार जन्य आमादेर चैनलटिके अवश्यई सबसक्राइब कर पशे थका बेल आइकन बजे रखबे। तो चलो बंधुरा विस्तारित तथ्य जेने नहीं। तो बंधुरा आज के भिडियोर माध्यम नवान्न स्कलारशिप आपडेट नहीं तुम्हारे सामने चले एखे क्योंकि माध्यमिक और उच्च माध्यमिक पासे तुम्हारा एखे एप्लीकेशन करते सामने ही क्योंकि माध्यमिक रेजल्ट उच्च माध्यमिक रेजल्ट तो से रेजल्ट प्रकाश हार पर ही तुम्हारा एखे एप्लीकेशन करते एखे क्योंकि पूरा स्टेप बह स्टेप बला कारा क्या एप्लीकेशन कर एलिजिबिलिटी क्राइटेरिया माने आवेदन करार्जन तुम तरह योग्यतार की प्रयोजन की डॉक्यूमेंट तुम्हें दीते हैं सब तथ्य क्योंकि एखे मेन्शन होता अवश्य तुम्हारे एक एक देखान चेष्टा करब। तो देखते एखे बला पश्चिमबंग छात्र छात्री एक सरकारी स्कॉलरशिप हलो नवान्न स्कॉलरशिप व उत्तरकन्या स्कॉलरशिप जिसब छात्र छात्री माध्यमिक उच्च माध्यमिक व कॉलेज परीक्षा पास कर परवर्ती क्लैसे भर्ती हो तारा नवान्न स्कॉलरशिप व उत्तरकन्या स्कॉलरशिपर आवेदन करते विभिन्न शिक्षागत योग्यतार निरीखे ये स्कॉलरशिपर आवेदन कर ले बचर दस हज़ार टाक पावे। तो देखते जरा पढ़ाशनार पाशापाशी स्कॉलरशिपर एप्लीकेशन करते चाओ तारा किन्तु भिडियोटी सम्पूर्ण देखो। ये भिडियो देखले किन्तु तुम्हारे सम्पूर्ण तथ्य क्लियर हो जाए क्यों एप्लीकेशन करबे तार डिटेल्स किन्तु तुम्हारा भिडियोर माध्यम पे जाए। तो ये देखते स्कॉलरशिपर नाम नवान्न स्कॉलरशिप व उत्तरकन्या स्कॉलरशिप प्रदानकारी दफ्तर एखे पश्चिमबंग मुख्यमंत्री त्राण तहबिल थेके किन्तु टाकाटी देवा है। एखे देखते टाकार परिमाण दस हज़ार टाक तुम्हारे एखे देवा है। हेल्पलाइन नंबर एखे देवा तुम्हारे एप्लीकेशन करते हैं ऑनलाइन माध्यम वेबसाइट की क्योंकि देखते www.wbcmo.gov.in वेबसाइटर माध्यम क्योंकि तुम्हें एप्लीकेशन करते हैं। तो देखते बच्चे उत्तरकन्या स्कॉलरशिप तो ये उत्तरकन्या स्कॉलरशिप व नवान्न स्कॉलरशिप की बला आजकल प्रतिबेदन अपन जाना है नवान्न स्कॉलरशिप 2023 एर आवेदन पद्धति प्रसंगत नवान्न स्कॉलरशिप और उत्तरकन्या स्कॉलरशिप उभय एक ही स्कॉलरशिप शुधुमात्र नाम आलदा। दक्षिणबंगे छात्र छात्री नवान्न स्कॉलरशिप हिसाब से जाने और उत्तरबंगे छात्र छात्री एट उत्तरकन्या स्कॉलरशिप हिसाब से जाने। स्कॉल कर चले आसबाने आवेदन योग्यता नवान्न स्कॉलरशिप 2023 आवेदन योग्यता की योग्यता तुम्हारे प्रयोजन प्रथम बोला नवान्न स्कॉलरशिप व उत्तरकन्या स्कॉलरशिप आवेदन करार्जन विभिन्न कोर्स अनुजाई आलदा आलदा शिक्षागत योग्यतार मान रही है। जिसब छात्र छात्री माध्यमिक 65% नम्बर नहीं उच्च माध्यमिक भर्ती हो आबार जिसब छात्र छात्री उच्च माध्यमिक 60% नम्बर नहीं तुम्हारे कलेजे भर्ती होथबा जिसब जे समस्त छात्र छात्री 55% कलेजे नम्बर नहीं विश्वविद्यालय भर्ती होता ता नवान्न स्कॉलरशिपर आवेदन करते पारबे। तार माने बंधुरा बुझते एखे जरा एबार माध्यमिक 65% नम्बर पा ता एखे एप्लीकेशन करते पारबे इलेवन में उच्च माध्यमिक लेवल पढ़ाशनार्जन। जरा उच्च माध्यमिक पास करछो एबछर 60% नम्बर नहीं ता कलेजे भर्ती होवार पर किन्तु तुम्हारा एखे एप्लीकेशन करते पारबे। जेसब बंधुरा आमादेर कलेजे पास कर विश्वविद्यालय जन्य भर्ती होते 50% नम्बर थाकले ता किन्तु विश्वविद्यालय भर्ती रिसिप्ट दिए किन्तु तुम्हारा एखे एप्लीकेशन करते पारबे। दो नम्बर बला देखते नवान्न स्कॉलरशिप 2023 आवेदन करार्जन आवेदनकारी पारिवारिक बार्षिक आय होते 60,000 टाका कम होते हैं मैंने तुम्हारे जो बार्षिक आय से 60,000 टाकार कम तुम्हें क्योंकि देखाते हैं। आवेदनकारी तीन नम्बर बच्चे आवेदनकारी अवश्य पश्चिमबंगे एक स्थायी बासिंदा होते हैं। चार नम्बर बला जब छात्र छात्री विकास भवन स्कॉलरशिप व स्वामी विवेकानंद मेरिट कम मेन्स स्कॉलरशिप आवेदन कर अथवा आगे अन्य को स्कॉलरशिप अन्य को सरकारी स्कॉलरशिप पाचन ता नवान्न स्कॉलरशिप व उत्तरकन्या स्कॉलरशिप आवेदन करते पर ना जरा स्वामी विवेकानंद स्कॉलरशिप छाड़ाओ अन्य को स्कॉलरशिप स्कॉलरशिप पाच ता क्यों नवान्न स्कॉलरशिप एप्लीकेशन करते पर ना। स्कॉल कर देखे नब आरो डिटेल्स नवान्न स्कॉलरशिप 2023 कत टा देवा देखते नवान्न स्कॉलरशिप आवेदन कर ले
প্রতি বছর 10,000 টাকা পাওয়া যাবে। তবে বিভিন্ন কোর্সের সময়সীমা ও কোর্সের খরচ অনুযায়ী টাকার পরিমাণ বাড়তে পারে। তো দেখতে পাচ্ছি এখানে টাকার পরিমাণ কিন্তু পরবর্তীতে বাড়ানো হতে পারে। এরপর দেখা বলা হচ্ছে নবান্ন স্কলারশিপে কী কী ডকুমেন্ট লাগে, কোন কোন ডকুমেন্ট তোমাকে প্রয়োজন বা ক্যারি করতে হবে এই অ্যাপ্লিকেশন করার জন্য, বা এই অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে অনলাইনে কোন কোন ডকুমেন্ট প্রোভাইড করতে হতে পারে সেগুলো কিন্তু এখানে বলা হয়েছে। বলা হচ্ছে নবান্ন স্কলারশিপ 2023 বা উত্তরকন্যা স্কলারশিপ 2023 আবেদন করার জন্য মোট 6-7টি ডকুমেন্ট লাগবে, যেগুলি হলো এখানে দেখো একটা একটা করে বলা হয়েছে। নবান্ন স্কলারশিপ আবেদনপত্র, সেলফ ডিক্লারেশন কপি, এমএলএ রেকমেন্ডেশন সার্টিফিকেট, শেষ পরীক্ষার মার্কশিট মানে মাধ্যমিক হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েশন হলে মানে তোমার কলেজ হলে কলেজের, বিএ যে সার্টিফিকেট ব্যাচেলর ডিগ্রি। এরপর দেখা বর্তমান কোর্সের ভর্তি রসিদ, মানে তোমরা মাধ্যমিক পাস করে যখন ইলেভেনে ভর্তি হবে তার স্কুলে ভর্তির যে রসিদ সেটাকে তোমাকে রাখতে হবে। এবং 6 নম্বরে দেখা বলা হয় সরকারি গেজেট গ্রুপ এ অফিসার দ্বারা বার্ষিক আয় সার্টিফিকেট, একটা আয় সার্টিফিকেট তোমাদেরকে তুলতে হবে গ্রুপ এ গ্রেডের অফিসার দ্বারাই। এবং 7 নম্বর হচ্ছে এন্ট্রান্স পরীক্ষার র্যাঙ্ক কার্ড প্রযোজ্য হলে, যদি তোমাদের এন্ট্রান্সের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করে থাকো বা এন্ট্রান্সের জন্য পড়াশোনা করো তাহলে কিন্তু এন্ট্রান্সের পরীক্ষার র্যাঙ্ক রেকর্ড কিন্তু র্যাঙ্ক কার্ড তোমাকে কিন্তু দিতে হবে। এরপর দেখা চলে আসছে আমরা আবেদন পদ্ধতি, তোমাদের কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। বলা হচ্ছে নবান্ন স্কলারশিপ 2023 বা উত্তরকন্যা স্কলারশিপ 2023 উভয় স্কলারশিপের আবেদন পদ্ধতি সমান, আবেদন করতে হবে সরাসরি অফলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করা যায় কিন্তু, ঠিক আছে। তো আমরা এখানে দেখে নিই কী বলা হচ্ছে। নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপের ফর্মটি ডাউনলোড করে একটি এ4 সাইজে প্রিন্টেড করতে হবে, তাহলে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে ওয়েবসাইটটিকে, সেটাকে তোমার ডাউনলোড করতে হবে এবং সেটাকে কিন্তু ফিল আপ করতে হবে। প্রিন্ট আউট করা আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে এবং আবেদনপত্রটির নির্দিষ্ট স্থানে আবেদনকারী একটি পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করতে হবে, মানে প্রথমে তোমরা ফর্মটি ডাউনলোড করবে সেটিকে সঠিকভাবে পূরণ করবে এবং একটি পাসপোর্ট সাইজের কালার ফটো কিন্তু তার সাথে অ্যাটাচ করতে হবে, তোমার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো। আবেদনপত্রের পাশাপাশি সেলফ ডিক্লারেশন ফর্ম বা ঘোষণাপত্র পূরণ করতে হবে। আপনার এলাকার এমএলএ রেকমেন্ডেশন সার্টিফিকেট বা এমএলএ সুপারিশ শংসাপত্র কিন্তু তোমাকে নিতে হবে। 5 নম্বরে বলা হচ্ছে দেখতে পাচ্ছ কোনো গেজেটেড এ অফিসার দ্বারা পারিবারিক বার্ষিক আয়ের শংসাপত্র কিন্তু তোমাকে নিতে হবে, এগুলো কিন্তু তোমাকে আবেদনপত্রের সাথে অ্যাটাচ করতে হবে। উপরে উল্লেখিত সমস্ত নথিপত্রগুলি গ্রুপ এ গেজেটেড অফিসার দ্বারা অ্যাটেস্টেড করতে হবে। আবেদনপত্রের সাথে অ্যাটেস্টেড করা নথিপত্র সংযুক্ত করে নির্দিষ্ট অফিসে জমা দিতে হবে। কেবলমাত্র আবেদনকারী নিজে অথবা অভিভাবক এই ফর্ম জমা দিতে পারে, মানে তুমি নিজে গিয়েও যে প্রার্থী অ্যাপ্লিকেশন করছো তারা নিজেরা অ্যাপ্লিকেশন করতে পারবে, তার পরিবারের বাবা মা গিয়েও কিন্তু তারা জমা করতে পারবে। আবেদনপত্র জমা দিতে হবে সরাসরি অফিসে গিয়ে, এখানে কিন্তু বাইপোস্টের মাধ্যমে তোমার কোনো পাঠানোর কোনো অপশান নেই। যে প্রার্থী অ্যাপ্লিকেশন করতে চাও সেই প্রার্থী কিন্তু নির্দিষ্ট ঠিকানায় গিয়ে সেই ফর্মটিকে সাবমিট বা জমা করতে হবে। স্ক্রল করে আরও তোমাদের এখানে দেখানোর চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছ এখানে নবান্ন স্কলারশিপ জমা দেওয়ার ঠিকানা, নবান্ন 4th floor 325 শরৎ চ্যাটার্জি রোড শিবপুর হাওড়া 7111-02। এই যে নবান্নর অফিস, এই অফিস দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে, গুগলে সার্চ করলে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ নবান্নর অফিস তোমরা পেয়ে যাবে। এখানে গিয়ে কিন্তু তোমাকে আবেদনপত্র জমা করতে হবে। এরপর চলছে উত্তরকন্যা জমা, যারা উত্তরকন্যা বা উত্তরকন্যা স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করতে যাও তারা কীভাবে তোমরা জমা করবে। উত্তরকন্যা উত্তরবঙ্গের পড়ুয়াদের জন্য উত্তরকন্যা স্কলারশিপ জমা দেওয়ার ঠিকানা হলো উত্তরকন্যা পোস্ট অফিস স্যাটেলাইট টাউনশিপ ফুলবাড়ি জলপাইগুড়ি 7473-4015। এই অ্যাড্রেসে গিয়ে কিন্তু যারা উত্তরকন্যা বা উত্তরবঙ্গে যারা বাসিন্দা আছো তারা যদি জমা করতে চাও তারা কিন্তু এই ঠিকানায় গিয়ে জমা করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ম্যাপ কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ লাস্ট ডেট, তো দেখতে নবান্ন স্কলারশিপ লাস্ট ডেট হয় না, মানে কোনো লাস্ট ডেট হয় না। তোমরা এখানে নবান্ন স্কলারশিপ বা উত্তরকন্যা স্কলারশিপ আবেদন করার নির্দিষ্ট কোনো তারিখও নেই। ছাত্রছাত্রী তাদের বর্তমান কোর্সে যে কোনো সময় স্কলারশিপ বা নবান্ন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এরপর চলে আসবো আমরা এখানে ফর্ম কিভাবে ডাউনলোড করবে। দেখতে পাচ্ছেন বলছে নিচে দেওয়ার লিঙ্কে ক্লিক করে নবান্ন স্কলারশিপ 2023-এর আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন এবং আবেদনপত্রের সঙ্গে সেলফ ডিক্লারেশন কপি, ইমেলে রেকমেন্ডেশন কপি যুক্ত করা হয়ে রয়েছে। তো তোমরা যদি ডাউনলোড করতে চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো কালেক্ট করে রাখতে পারো, ঠিক আছে। তোমাদের মাধ্যমিকের তোমাদের যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন হোক, তোমরা যখন ফাইনাল রেজাল্ট আউট হবে তারপর যখন ভর্তি হবে তারপরে কিন্তু এই ফর্মটি ফিল আপ করে যাবতীয় যে ডকুমেন্টগুলো দেওয়া হয়েছে বলা হয়েছে সেগুলো তোমরা একত্রিত করে একটি মুখবন্ধ খামে ভরে কিন্তু নির্দিষ্ট ঠিকানায় তোমরা পাঠিয়ে দিতে পারবে, বা সরি নির্দিষ্ট ঠিকানা খামের মধ্যে করে নির্দিষ্ট ঠিকানায় গিয়ে জমা করে আসতে হবে।
ঠিক আছে। এছাড়া হেল্পলাইন নাম্বার এখানে তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা এই হেল্পলাইন নাম্বারে কল করো, কিন্তু তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে। এখানে দেখো বলছো নবান্ন স্কলারশিপে উত্তরকন্যা স্কলারশিপে আবেদনপত্র জমা দেওয়ার পর একটি রিসিভ কপি দেওয়া হয়, ওই কপিটি যত্ন সহকারে রাখতে হবে, পরবর্তীতে স্কলারশিপের স্থিতি জানতে কাজে লাগবে। মানে যে মানে তোমরা যখন ফর্মটি জমা দেবে তখন তোমাকে একটা রিসিভ প্রদান করা হবে অফিস থেকে, সেই রিসিভ কপিটি কিন্তু অবশ্যই তোমার সাথে রেখে দিতে হবে, যত্ন করে রাখতে হবে। পরবর্তীতে ওই যে স্কলারশিপের যে স্ট্যাটাস কী আছে, তুমি আদৌ এলিজিবল কি, তুমি টাকাটি পাচ্ছ কি না সেটা জানার জন্য কিন্তু অবশ্যই সেই ওই যে রিসিপ্টটি দেওয়া হবে সেই রিসিপ্টটি কিন্তু তোমার কাজে লাগবে, ঠিক আছে। এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে ওয়েবসাইট লিঙ্ক নবান্ন স্কলারশিপ বিকাশ ভবন স্কলারশিপের লিঙ্ক এখানে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারো, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এই ছিল আজকের আপডেট, নতুন একটি শিক্ষামূলক বা তোমাদের স্কলারশিপের আপডেট তোমাদের দিলাম। যারা পড়ুয়াত্ম আছে তার জন্য কিন্তু খুবই বড় আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে, এবং এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাইরে রাখবে। এখন অনেক রকমের তোমাদের স্কলারশিপ আছে যেগুলো তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো, সেন্ট্রাল গভর্নমেন্ট অনেক স্কলারশিপ আছে, সব তথ্য তোমরা একটা একটা করে পাবে আমাদের ইউটিউব চ্যানেলটিকে, অবশ্যই তার জন্য ইউটিউব চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।